नमस्कार बंधुरा प्रीतम मैनी तुम्हारे हमारे यूट्यूब चैनल प्रीत कलेक्शन आज के सिलीगुड़ी के आसानसोल जा इंटरसिटी गुरु नानक ट्रावल्सर एसी बसे। तो आज के ब्लॉगे किन्तु एसी बसर की रिव्यू केमन की सीट कत टाक पड़ल केमन कम्फर्ट सब कि थको आज के भिडियोते भलो लगले लाइक करबें शेयर करबें और अवश्य चैने जो अपना नतून हन चैनल क्योंकि सबसक्राइब कर रखबें और पास बेलने क्लिक कर रखबें। शिलीगुड़ी থেকে আসানসোলের এই ভিডিওটি শুরু করার আগে রিকোয়েস্ট থাকবে আপনারা কিন্তু অবশ্যই একবার আমাদের 5 নাইট 6 ডেজের নর্থ সিকিম এন্ড ইস্ট সিকিমের ভিডিওটি কিন্তু একবার দেখে নেবেন, কারণ আমরা দারুণ এনজয় করেছিলাম। খাওয়া দাওয়া থেকে শুরু করে থাকা পুরো এক্সপেন্ডিচার আমি কিন্তু ডে ওয়াইজ পুরো আমাদের সিরিজটাকে শেয়ার করেছি, আপনারা কিন্তু অবশ্যই দেখে নেবেন। সেই ভিডিও থাকবে আমাদের ডেসক্রিপশন বক্সে এবং উপরে আই লিংকে। আমরা खूब एनजय कर लम डे वाइज हमें दारुण घूरलम इस्ट सिकिम नर्थ सिकिम व्यापक घूरल से एक्सपिरियंस शेयर करें तुम्हारे साथ। उठते किन्तु बिराट उचू यही हलो बसर पुरो इंटेरियर ड्राइवर एखे चार्जिंग पोर्ट आर ढुकते ही सामने टाइप सुंदर कम्फर्ट एखे एक सिंगल सीटो आरपर क्योंकि सबग हलो तुम्हारा एदि के टू बाई टू क्रस और लेग स्पेस खूब सुंदर पा रखार सीट एखे एक लेग रेस्ट यहाँ हलो सिंगल सिंगल किन्तु एखे खाली सिंगल ही लिखे टू ओके मन है तीन तीन और चार एखे क्योंकि सब सिंगल ही देवा आ बस बड़ो अनेकटाई चौड़ा यो पिलो बेड इटा अपना बेड कवर दिए चार्जिंग सॉकेट जानि ना काज करे कि ना देखाबो चापार पर बोर्डिंग होक तारपर तो बंधुरा टाइम हो गेलो एकदम चारटा छय बस रेडी सोना एबार चापछे चलो शुरू करी। आज के आमादेर सिलीगुड़ी थेके आसानसोल पुरोनो ट्रावेल्सर इंटरसिटी बसर एसी बथफुल जार्नी लेट्स गो। तो बंधुरा एखाने एकटा जिनिस देखो एसी स्टेशन किन्तु खूब सुंदर ये एसी ठंडा बेशी हो गेले एटा किन्तु एमनि करे बंद करा जाबे ए बंद कर दिलाम हावा किन्तु आर नेई अटो कोड़े किन्तु दिए ए सी वेंट एक दिए ये आया किन्तु दिए एखाना से सिंगल जेटा आछे सेटा अनेकटा माने आराम से दुजन आराम करे शुते पारबे। तो एतटाई बड़ो सिंगलटा आछे प्लस एसी टेसि सबई चलछे सबई कम्फर्ट आछे आमार तो भालोई लागछे प्लस सिंगल एर मध्ये देखते पारबे तो ओवरऑल भालो अनेकटा स्पेस आछे आबार एइखाने एखान थेके शुरू करे एतटा पर्यन्त एकदम बंधुरा हाइट हलो 5'8" तो माथा थेके टाच ठीक है और ओ जो एकदम स्ट्रेट ओखाने पाय और जगह तुम्हारा बुझते दिखे एतटा स्पेस और प्राय एदिकेओ एतटा स्पेस मैं दुजन किन्तु कम्फर्टेबल किन्तु एकटा स्पेसेर मध्ये घुमाते पारबे बेश भालो बासटा बाकी चलने तुम्हारे देखा पुरो और फुल जार्नी। तो भिडियो अवश्य तुम्हारे इनफर्मेटिव लागले चैनल के सबसक्राइब कर रेखो पास बेल आइकन क्लिक कर रेखो और देखा होबे आमादेर आबार न्यू ट्रावल सीरीजे आमादेर आगेर भिडियोगुलो नर्थ सिकिम इस्ट सिकिमेर भिडियो आमार एंड स्क्रिने थाकबे और डेस्क्रिप्शन बक्सेओ लिंक थाकबे तुम्हारा अवश्य चेकआउट करो। केमन लागलो प्लिज एकटा कमेंट करे आमाके जानिओ और चैनलटा सबसक्राइब करे पाशे बेल आइकन क्लिक कर रेखो और बंधुदा के शेयर करो कारण ये आसानसोल के शिलीगुड़ी जो बस और शिलीगुड़ी थे आसानसोल जो बस जार्डिटा क्योंकि तुम्हारा सबार देखार खूब दरकार बिकज
এই সিজনে কিন্তু ট্রেনের টিকিট শেষ হয়ে যাওয়ার পর এই আসানসোল থেকে শিলিগুড়ি কিংবা শিলিগুড়ি থেকে আসানসোল এই বাসই কিন্তু একমাত্র অপশান। আর এই আমরা আজকে যাচ্ছি শিলিগুড়ি থেকে আসানসোল গুরু নানক ট্রাভেলসের এসি বাসে করে, তাই তোমাদেরকে আমি শেয়ার করলাম আমাদের এই ভিডিওটা। বন্ধুরা, তোমরা যারা আসানসোল থেকে শিলিগুড়ির বাসের জার্নিটা দেখোনি, আমি দিয়ে রাখছি ওপর আই লিঙ্কে, একবার অবশ্যই দেখে নিও। বন্ধুরা, টাইম হয়ে গেল 4:25, টাইম কিন্তু 4টার সময়, আজকে 25 মিনিট ডিলে করে বাস ছাড়া হয়েছে। আর এই যে পুরো শিলিগুড়ি, তো বন্ধুরা বাসটা কিন্তু আমাদের ছাড়লো ওই সামনে যে ইন্ডিয়ান অয়েলের যে পেট্রোল পাম্প ওখান থেকে, আর ঠিক এই এইচপি পাম্পের এই সাইড থেকে কিন্তু তোমাদের আমরা যে এলাম গাড়িতে করে সেখানে কিন্তু তোমাদেরকে ড্রপ করবে। আর এখান থেকে যাওয়ার সময় তোমাদেরকে একবার দেখিয়ে দেবো এক্স্যাক্টলি পয়েন্টটা। আমাদের সিট হলো 2 আর 4, 2-এর সিট কিন্তু জাস্ট অসাধারণ সিট, এই জাস্ট ভিউটা তোমরা দেখতেই পাচ্ছ, একদম পুরো গ্লাস ভিউ বড় মতন। আর এটা তোমার এখন শিলিগুড়ি পুরো বাজারটা ক্রস করছে, আর এর সামনে তোমাদেরকে দেখাচ্ছি আমি যেখান থেকে বাসটা মেন ছাড়লো। হ্যাঁ দেখুন, এটা তো কলকাতা মালদার বাস স্ট্যান্ড এই জায়গাটাতে, আর ঠিক সামনে এটা হলো ইন্ডিয়ান অয়েলের পাম্প যেখান থেকে আমাদের গুরু নানক ট্রাভেলসের ইন্টারসিটি বাসগুলো ছাড়ে। দেখুন ওখানে আরেকটা বাস আছে, ওইটা কিন্তু নন এসি বাস, ওই ঠিক আমার ফিঙ্গারটাকে পয়েন্ট আউট করে দিচ্ছি ওখানে, আর এটা হলো এই বাস স্ট্যান্ড থেকে। নন এসি বাসটা কিন্তু টাইম ছিল 4:30, আর আমাদের এসি বাসের টাইম ছিল 4, আমাদের বাস ছাড়লো 4:30। তো তেমনি এই বাসটাও কিন্তু নন এসি বাসটা কিন্তু ছাড়বে 5 নাগাদ ছাড়বে, বাট ট্রাই করবে 15 মিনিট আগে চলে আসা, বিকজ লাগেজ রাখাটাও কিন্তু একটা বড় ব্যাপার, লাগেজে কিন্তু স্পেস ফুল হয়ে গেলে তখন কিন্তু লাগেজ রাখার প্রবলেম হতে পারে। এই বাসটা কিন্তু এখান থেকে প্রথমে ছাড়বে, তারপরে কিন্তু তোমাদের বাসটা শিলিগুড়ির বাস স্ট্যান্ডের সামনে দিয়ে থ্রু হবে, বাট চেষ্টা করো পিক আপ পয়েন্ট কিন্তু তোমাদের এই ইন্ডিয়ান অয়েলের পাম্প থেকে কিন্তু করতে হবে। এইদিকে হলো তোমাদের SNT শিলিগুড়ি বাস স্ট্যান্ড, এই জাস্ট পুলিশের চকটার পাশে হলো বাস স্ট্যান্ডটা, তার পাশে হলো এই লোকনাথ ট্রাভেলসের বাস। এই বাসও কিন্তু ভালো, এসি বাস থাকবে, নন এসি বাস থাকবে, তোমাদের প্রেফারেন্স ওয়াইজ তোমরা অনলাইনে বুক করতে পারো বা তোমরা এখানে এসে বুক করতে পারো, বাট আমি প্রেফার করবো তোমরা অনলাইন থেকে বুক করলে ভালো প্রেফার্ড সিট, কমফোর্টেবল জার্নি তোমাদের হবে। এই যে পুলিশের চকটা যেখান থেকে আপনারা দেখছেন এই বাসটা বেরোচ্ছে, এর পিছনেই হলো তেনজিং নরওয়ে বাস স্ট্যান্ড। তো মনে রাখবেন এই তেনজিং নরওয়ে বাস স্ট্যান্ডের পাশে এই পুলিশের চক, এই পুলিশের চকের পাশে হলো আপনাদের যে লোকনাথ ট্রাভেলসের বাসটা, তার পাশে হলো ইন্ডিয়ান অয়েলের পাম্প, সেই পাম্প দিয়ে কিন্তু আপনাদের আসানসোল টু শিলিগুড়ি যে বাসগুলো আসে সেখানে আপনাদেরকে লাস্ট ড্রপ দেবে, এবং শিলিগুড়ির থেকে আসানসোল যে বাস ছাড়বে গুরু নানক ট্রাভেলসের এসি বাস অর নন এসি বাস, সেটাও কিন্তু আপনাদের ওই পয়েন্ট থেকেই অ্যারাইভ হবে, মানে অ্যারাইভ অ্যান্ড ডিপার্চার বোধ কিন্তু তোমাদের ওই ইন্ডিয়ান অয়েলের পেট্রোল পাম্প থেকেই হবে। তো বন্ধুরা, তোমরা যদি কেউ বলতে পারো এইটা কোন নদী, কেউ কি বলতে পারবে, তাহলে অবশ্যই কিন্তু আমাকে এই আমার কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। আর দেখো জাস্ট এই সিনটা দেখো কি অসাধারণ, একদম গুড ইভিনিং হচ্ছে। 5 days 6 nights নর্থ অ্যান্ড ইস্ট সিকিমের ট্রিপটা আজ আমাদের এই শিলিগুড়ি থেকে আসানসোল গুরু নানক ট্রাভেলসের এই বাসে কিন্তু শেষ হচ্ছে, তার সাথে এত সুন্দর একটা ক্লিয়ার এবং অসম ভিউ দিয়ে আজকে আমি আমার ভিডিওর পুরো সিরিজটাকে শেষ করব। তোমাদের কেমন লাগলো আমাদের এই 5 days 6 nights নর্থ অ্যান্ড ইস্ট সিকিমের ব্লগস, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর আরও অনেক কিন্তু ভিডিওস আর ফটোগ্রাফস থাকবে আমার ইনস্টাগ্রাম প্রোফাইল প্রিন্স কালেকশনের, আমাদের আগের ভিডিওগুলো দেখো, কারণ আমাদের লাচেন লাচুংয়ের ভিডিও কিন্তু জাস্ট অসাধারণ এসছে,
আর আমরা কিন্তু আমাদের সব ট্রিপগুলো করলাম ই ট্রিপ টু ডট ইনের থ্রু দিয়ে। সিরিয়াসলি ওরা কিন্তু খুব ভালো আমাদের গাইড করেছে এবং প্রত্যেকটা রুম লাচেন লাচুংয়ের প্রত্যেকটা হোটেল খুব সুন্দর, ক্যান্টনের রুম জাস্ট অসাধারণ। তো বন্ধুরা টাইম হয়ে গেল 5:50, এখন থামলো বাসটা একটু বিধাননগর, আর এইটা কিন্তু প্রথমে মালদা হয়ে তারপর দুর্গাপুর তারপর আসানসোল যাবে। এটা অনেকের কোশ্চেন থাকে, আমাকে আগে আমার ব্লগেও জিজ্ঞেস করেছে, তাই আমি আজকে প্রথমে আমি কনফার্ম করে দিলাম মালদা দুর্গাপুর আসানসোল। আর আসানসোল ইন টাইম হলো 6:30, তো দেখবো এটা আসানসোলে কটায় ইন করে। তো বন্ধুরা এখন টাইম হয়ে গেল 10:20, আর আমরা এখন ডিনার করছি। ডিনারে আজকে আমাদের হলো ব্রেড টোস্ট, বেশ গরম গরম ব্রেড টোস্ট। এই ব্রেড টোস্ট খেয়ে আবার আমরা আজকে ঘুমিয়ে পড়বো, দেখা হবে তোমাদের সবার সাথে কালকে সকালে আসানসোলে। চলো তোমাদের গুড নাইট, আমরা এবার খেয়ে দিয়ে বাসে চাপবো। আর ছাড়ি না, এখন এখন বাস এখন জাস্ট কাঁচ ফার্স্ট অফ ওয়াশ হলো। তো বন্ধুরা এটা কিন্তু ঠিক একদম একদম পায়ের কাছে কিন্তু চার্জিং পোর্টটা, আর এই যে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে চার্জ হচ্ছে বলে, এই দেখুন চার্জ কিন্তু হচ্ছে। ওকে, এই চার্জিং। আর খালি একটাই তোমাদেরকে মনে রাখতে হবে যে চার্জারের জন্য কিন্তু একবার ড্রাইভারকে কিংবা কন্ডাক্টর যে থাকবে তাকে কিন্তু একটু বলে দিতে হবে যেন ওই সামনের থেকে সুইচে যেন অন করে দেয়, কারণ চার্জারে কিন্তু সুইচ সামনে কেবিনের থেকে কানেক্টেড থাকে। তো বন্ধুরা টাইম হয়ে গেল 5:30, আর আমরা এখন পৌঁছে গেলাম দুর্গাপুর। রাত্রের কিন্তু ঘুম খুব সুন্দর হয়েছে, একদম ব্যাপক, আর এই বাসে কিন্তু কমফোর্ট খুব সুন্দর। তো চল তাহলে এরপর আসানসোলে গিয়ে তোমার সাথে দেখা হবে, আর সে আসানসোলেই আমাদের ট্রিপের লাস্ট এন্ডিং। তো বন্ধুরা টাইম হয়ে গেল 5:40, আর এই দুর্গাপুর সিটি সেন্টার থেকে এই শিলিগুড়ি থেকে আসানসোল গুরু নানক ট্রাভেলসের যে বাস রওনা দিল। চলো এরপরে নেক্সট স্টপ হলো আসানসোল, তোমাদেরকে দেখাবো যে আসানসোল লাস্ট স্টপ করার সময় ইন করছে। তো বন্ধুরা ভিডিওটা কিন্তু ইনফরমেটিভ লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে যে বেল আইকনটা সেটাকে অবশ্যই ক্লিক করে রেখো, কারণ নিউ ভিডিও আপলোড করলে তোমাদের কাছে কিন্তু সেই ভিডিওর নোটিফিকেশান পৌঁছে যাবে। আর অবশ্যই ভিডিওটা কিন্তু কমেন্ট করে করো, কোনো ইনফরমেশান যদি তোমাদের ল্যাগ হয়েছে কিংবা ইনফরমেশান তোমরা পাওনি যে সে তোমার চাই, তোমরা কিন্তু নিচে কমেন্ট করে আমাকে জানিও। আর ভালো লাগলে একটা ছোট লাইক করে দিও, কারণ লাইক কিন্তু ফ্রি অফ কস্ট। জাস্ট এবার আমার একটাই অসুবিধা আমার লাগলো, সেটা হলো আমার যেমন হাইট 5.8, তো আমি যখন জাস্ট বসছি এই ওপরে আমার হেড কিন্তু লেগে যাচ্ছে, এই দেখো এইটাতে লাগে, দেন এই যে এখানটাতে টাচ হয়ে যাচ্ছে। তো তোমরা জাস্ট যারা একটু 5.9 কিংবা 6 তাদের কিন্তু এই উপরে বসতে একটু অসুবিধা হবে, বাট শোয়ার যে কমফোর্টটা সেটা খুব সুন্দর। আমরা কিন্তু আমি আর সোনাই কিন্তু সারা রাত খুব সুন্দর ঘুমিয়ে ঘুমিয়ে এলাম, ইনফ্যাক্ট সোনাই এখনও ঘুমাচ্ছে। তো দেখো এই হলো দুর্গাপুরের ফ্লাইওভারের ব্রিজ ক্রস করছে, এবার ওই সামনে যে রোড ধরে মানে এইটা স্ট্রেট গেলেই আসানসোল, আর এইদিকে ছিল সিটি সেন্টার। আর বন্ধু তোমরা যদি এই সিটিং ক্লাসের কমফোর্ট তোমরা যদি জিজ্ঞেস করো, এটা জাস্ট আমি এখন আই থিঙ্ক 60 ডিগ্রি অ্যাঙ্গেলে আমি পুরো রিক্লাইন হয়ে গেছি, আর রিক্লাইন করার পরে ঘাড়ের পোশাকটা এটা কিন্তু সারা রাত কিন্তু খুব ব্যথা করবে। একটা যদি বালিশের ব্যবস্থা করতে পারো ঘাড়ে রাখার জন্য তাহলে কিন্তু বেস্ট হয়, আর বাকি লেগ স্পেস। বন্ধুরা এবার দেখো এই কাজল রানীগঞ্জের এই পুরো ওয়ার্কশপটা ক্রস করছে, তোমরা যারা দেখোনি হয়তো এই রানীগঞ্জ কিন্তু এই ওয়ার্কশপের জন্য খুব ফেমাস।
তো বন্ধুরা এটা হলো আসানসোল রানিগঞ্জ পাঞ্জাবি। এই দেখো ওখানেও লেখা আছে রানিগঞ্জ 0, দ্যাট মিন্স রানিগঞ্জ কিন্তু এবার পৌঁছে গেল। আর এখন টাইম হয়ে গেছে 6:02। তো বন্ধুরা এই রুটটা এবার আসলে এদিকে হলো আসানসোল হাইওয়ে থেকে আসানসোল জয়েন হলো, এই আসানসোল জয়েন হয়ে এই রোডটায় কিন্তু স্ট্রেট উষাগ্রাম মুরগাসোল ভাঙা ভাঙা পাঁচিল সব কিছু হয়ে একদম ডাইরেক্ট স্টপ দেবে আসানসোল বাসস্ট্যান্ড। আসানসোল বাসস্ট্যান্ডের পরে কিন্তু হলো চেরিডাঙ্গা মোড়, তো আমরা নামবো আসানসোল বাসস্ট্যান্ডে বিকজ আমাদের আসানসোল বাসস্ট্যান্ড থেকে আমাদের নেক্সট কানেক্টিং বাস ধরতে সুবিধা হবে। টাইম হয়ে গেল এখন 6:30 আর আমরা ফাইনালি পৌঁছে গেলাম আসানসোল বাসস্ট্যান্ড। এই বাসে কিন্তু এখানে একটু বাসস্ট্যান্ড ছাড়িয়ে এলো, চলো নো ইস্যু, এখান থেকে আমি আসবো নাই বাস কিংবা অটো যা পাবো নিয়ে ডাইরেক্ট বাড়ি যাবো। চলো দেখা হবে তোমাদের সবার সাথে আমার নেক্সট ট্রাভেল সিরিজে। টিল দেন হ্যাভ এ নাইস ডে, টেক কেয়ার, গুড বাই। আর বন্ধুরা তোমাদের সবাইকে শুভবিজয়। আমি প্রীতম ব্যানার্জি, তোমার ছিল আমার ইউটিউব চ্যানেল ফ্লিপ কালেকশন। অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে, পাশে বেলে ক্লিক করে রেখো, আর কোনো ইনফরমেশান লাগলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ভিডিও কিন্তু লাস্টে আমি আমার পুরো নর্থ সিকিম ইস্ট সিকিমের পুরো ট্রাভেল ভিডিওগুলো আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো। ওই আমাদের লাগেজটা বের করো, এই দাদা আমাদের ড্রাইভার দাদা ছিল আর ও ছিল, আমাদের কিন্তু ব্যাপক বাসটা নিয়ে এসছে আর একদম রাইট টাইমে এসছে। চলো আসানসোল বাসস্ট্যান্ড পৌঁছে গেলাম। ব্যাগের কি অবস্থা হয়েছে গো? না কাগজ মিলাই না। তো আমরা এবার আসানসোল বাসস্ট্যান্ড দিকে হাঁটি, চলো তোমার তাহলে একটু আসানসোল বাসস্ট্যান্ডটা দেখিয়ে দিই। ইয়ো আসানসোল ফাইনালি আমরা পৌঁছে গেলাম, চলো দেখা হচ্ছে বাড়িতে গিয়ে। তো বন্ধুরা সামনে হলো আসানসোল বাসস্ট্যান্ড আর এইদিকে হলো নেমাতপুর বড়াকর, আর এই যে এইটা এটা হলো আসানসোল বড় বাস স্ট্যান্ডের বাস, মানে এখান থেকে কিন্তু তোমরা কলকাতার ভলভো বাস পেয়ে যাবে, SBSTC বাস পেয়ে যাবে, আর নর্থ বেঙ্গলের বাসগুলো কিন্তু এখান থেকে ছাড়ে, বাঁকুড়ার বাস, দুর্গাপুরের বাস। ইনফ্যাক্ট এটা হলো বড় বাস স্ট্যান্ড, আর এই বড় বাস স্ট্যান্ডের আগে গেলেই হলো আমাদের বড়াকর, চিনাকুড়ি, নেমাতপুর সব মানে ছোটো বাসগুলো, আর যেগুলো গভর্নমেন্ট বাস সেটা কিন্তু ছাড়ে এই বাস স্ট্যান্ড থেকে। তো বন্ধুরা এটা হলো সাউথ বেঙ্গল বাস কর্পোরেশন, এখানের থেকে তোমরা সাউথ বেঙ্গলের বাসগুলো পেয়ে যাবে। আর আমার লেফট সাইডে একটা ওয়াশরুম আর প্রিপেড মানে পেড ওয়াশরুম, এখানে সব পেড ওয়াশরুম আছে, আর এখান থেকে সব এবার প্রাইভেট বাসগুলো ছাড়ে এখান থেকে। আর সামনে কয়েকটা হলো গভর্নমেন্ট বাস, বাকি এগুলো হলো প্রাইভেট বাস। আসানসোল দুর্গাপুর সাব ডিভিশন ট্রান্সপোর্ট ওয়ার্ক ইউনিয়ন এর সব এটা মেনলি এটা হলো আসানসোল বাস স্ট্যান্ড। তো বন্ধুরা আজকে আমরা এলাম শিলিগুড়ি থেকে আসানসোলে বাই AC বাস স্ট্যান্ড। বাসের ফুল জার্নি তোমাদেরকে আমি দেখালাম, কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। ইনফরমেশান লাগলে কিন্তু লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, পাশে বেলে কিন্তু অবশ্যই ক্লিক করে দিও। আর ঠিক আমার সামনে হলো এখানে দেখো সব লেখা আছে বড়াকর, চিত্তরঞ্জন, আর এদিকে কী আছে আসানসোল, সালানপুর, চিত্তরঞ্জন। তা আমরা এখান থেকে আজকে নেমাতপুরে বাস ধরবো। ইনফ্যাক্ট আজকে কিন্তু আমরা এই আসানসোল ছোটো বাস স্ট্যান্ডে অনেকদিন পর এলাম, আগে আমি যখন টিউশন পড়তাম তখন আসানসোল থেকে নেমাতপুর কিংবা আসানসোল থেকে চিনাকুড়ির বাস আমরা নিতাম। এই দেখো সামনে বড়াকরের বাস, এগুলো সব এখন টাইম হয়নি, বাট সকালের যে ভিউটা কিন্তু আসানসোল বাস স্ট্যান্ডের একটা দারুণ অসাধারণ একটা বাস স্ট্যান্ড। দেখো দুর্গাপুর, দুর্গাপুর জামুরিয়ার বাস ঢুকছে বন্ধুরা, দেখো সবগুলো কিন্তু এখানে কিন্তু নাম লেখা আছে যে কোথায় কোথায় বাস, কোন জায়গার বাস এমনি করে। হ্যাঁ বাবু তুই কোথায় নিয়ে এলি রে? এ বলছে এখন বাসই নাই, দেখো কেমন নিয়ে এলো, বাস নেই আর নিয়ে নিয়ে চলে এলো আমাকে বাস স্ট্যান্ডে। আমরা এখন টাইম হয়ে গেল 7:20 আর ফাইনালি আমরা নেমাতপুর পৌঁছে গেলাম। শোনা সব ঠিক আছে? ওকে চলো। আর ভাইয়া আমাদেরকে আজকে ড্রপ করে দিচ্ছে কৃষ্ণমোহন অ্যাপার্টমেন্টে।
এত বড় ভিড় হয়ে যাবে, ঠিক আছে। চলো আজকে আমাদের এই নর্থ অ্যান্ড ইস্ট সিকিমের ট্রিপ, আমাদের 5 নাইট 6 ডেজ ট্রিপ আমাদের এখানে আজকে শেষ হলো। আশা করি তোমার ভিডিওটা খুব ভালো লেগেছে, অবশ্যই লাইক সাবস্ক্রাইব আর কমেন্ট করে জানিও, যাই তোমাদের কমেন্ট থাকবে বা কোয়াই থাকবে। চলো বাই বাই, দেখা হবে তোমার সবার সাথে আমাদের নেক্সট ট্রাভেল সিরিজ। টিল দেন আমার ভিডিওগুলো দেখে দেখে ভার্চুয়ালি এনজয় করো। চাচা জি বাই বাই, হ্যাঁ বস।